এটা হচ্ছে FZ B3 BS6 ইঞ্জিন। বাইকটা হচ্ছে উনি সেকেন্ড হ্যান্ড কিনছিল। কেনার পরে উনি চালানোর পর যেটা হচ্ছে ওনার বাইকের ক্লাস এবং ওনার সাউন্ড সিস্টেম মানে একটা সময় যে খারাপ হয়ে যায়। তারপর ওনার বাইকটা হচ্ছে দেন আসে। তারপর আসার পর আমরা দেখি তার বাইকের সাউন্ডটা ঘর, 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 ঘর একটা সাউন্ড আসে। সেটা হচ্ছে আপনার বাইরে থেকে ওইরকম না। এটা একবারে ফুল ইঞ্জিন থেকেই আসে। যার কারণে ফুল ইঞ্জিনটাই খুলতে হইছে এবং ক্র্যাঙ্কশ্যাফটের বেয়ারিংটাই আসলে মূলত সাউন্ডটা বেশি আসে এই বাইকের হয়। অনেক গাড়ি পাইছি যেহেতু আসলে বাইকটার তখন আসলে বেরিংগুলো চেঞ্জ করা হয় এবং চেঞ্জ করে এটাকে ফিটিং করা হচ্ছে এবং কানেক্টিং রড থেকে শুরু করে এটাও রিপ্লেস করা হয়েছে। আসলে ভিতরে ওইরকম আহামরি খরচ নাই। অনেকে ভয় পায় যে ইঞ্জিন খুললে অনেক টাকা খরচ, আসলে তা না। এর ভিতরের যে মেইন পার্টটা থাকে এটার ভিতরে খুবই কম খরচ এবং বাইরের সাইডগুলোতে আপনার খরচটা বেশি। বাইরের সাইডগুলোতে আপনার খরচটা বেশি, কারণ আপনার আদার্স যেগুলো গ্লাস সাইড বলেন, ম্যাগনেট সাইড, হেড সিলিন্ডার, এইগুলোতে আপনার খরচটা চলে যায়। আর ভিতরে এত কিছু খরচ হয় না, জাস্ট বেরিং লাগে আর হচ্ছে কানেক্টিং রড, এই আর কিছু না। তো যাই হোক, আমরা ইঞ্জিনটা সুন্দরভাবে এটাকে সেট করা হচ্ছে এবং এই বাইকটা ইঞ্জিন কমপ্লিট হওয়ার পর যেভাবে চলতে হবে সেটা হচ্ছে আপনি যেমন নতুন বাইক কিনছিলেন যেভাবে এটাকে ব্রেকিং পিরিয়ড যেটা আপনার মানছেন, যেভাবে চালাচ্ছেন সেভাবে এটা ওইভাবে চালাতে হবে, কারণ এটার সব কিছু মোটামুটি জাম্প ফিটিং থাকবে। এটার হচ্ছে 4-5,000 RPM-এর মধ্যে বাইকটা চালার চেষ্টা করবেন। স্টেপ বাই স্টেপ আপনাকে গাড়ি চেঞ্জ হয়ে যাবে। তো একটা পর্যায়ে এটার ভ্যালভ ক্লিয়ারেন্স থাকে, সেগুলো করতে হয়। যাই হোক, এটাই বলার ছিল আপনাদের। যখন ইঞ্জিনের কাজ করবেন কখনও আপনার কারো বাইকে, তাহলে প্রথমে এটা ইঞ্জিন কাজ করেই সারাবেন না, ওইভাবে রেপ করবেন না, নর্মালভাবে এটাকে চালার চেষ্টা করবেন, চাপ কম দিবেন, তাহলে লং লাস্টিং ভালো থাকবে জিনিসগুলো। কারণ শুরুতেই যদি আমরা বাইকগুলো কাজ করার পর থেকে এইভাবে টানাটানি করি তাহলে ফ্রি ফলো হয়ে যায় দ্রুত, তাড়াতাড়ি। একটা জিনিস স্লোলি ধীরে ধীরে হওয়া, একটা জিনিস ফাস্ট হলে তাহলে কেমন হয় এটা বুঝতে পারছেন ইঞ্জিনের কী অবস্থা দাঁড়ায়। তো যাই হোক, আপনাদেরকে এটাই টিপস দেওয়ার ছিল এবং ইঞ্জিন সম্বন্ধে হয়তো অনেকেই আপনারা চান যে এই ধরনের। এটার আসলে বেরিংগুলোর চেঞ্জ করা হয়েছে, আর এটার হচ্ছে পিস্টন সিলিন্ডার ব্লক কমপ্লিট সেট আপ এবং আদার্স যেগুলো থাকে সেগুলো টুকটাক এগুলো চেঞ্জ করা হয়েছে। আসলে একটা বাইকের ইঞ্জিন খুললে আপনার খরচ এমন দেখা যায় যে আপনার খুললে 15,000 টাকাও যায়, আবার দেখা যায় 20,000 টাকাও যায়, 25,000 টাকাও খরচ যায়। আপনার এটার কন্ডিশনের উপরে, এটা আসলে যেমন লাগবে তেমনই খাওয়াতে হবে এবং একটা বাইকের বারবার তো একটা ইঞ্জিন খুলবেন না, তো চাবেন যে আশা করি যেগুলো ইম্পর্টেন্ট খুবই দরকার সেগুলোর ভিতরে সবই লাগাবেন, কারণ এখানে কোনোটাই রাখবেন না, তাহলে আপনার সমস্যা হবে, একটা থেকে আরেকটা সমস্যা হয়ে দাঁড়াবে। তো যাই হোক, আশা করি আমার এই আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার দেবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনারা দেখতেই থাকুন।